আমি সিপারেটরের বেল্ট সম্পর্কে কিছু কথা বলবো। যদি দেখেন আপনার বাউল ক্লিন আছে, ক্লিন করার পর আপনি চালাইছেন, চালানোর পর সিপারেটর থেকে কিস কিস অথবা বাঁশির মতন এমন শব্দ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি প্রধানত ধরে নিতে পারেন 95% শিওর যে আপনার বেল্টের সমস্যা, বেল্টের টেম্পার গেছে। বেল্ট হয়তো দেখতে ভালো মনে হবে, কিন্তু বেল্টের টেম্পার যাওয়ার কারণে সেপারেটর থেকে এই শব্দটি হচ্ছে। আপনার যদি ক্লাচ শু ঠিক থাকে, বাউল ক্লিন থাকে এবং যদি ভিজুয়াল কিছু দেখা না যায়, তাহলে আপনি নিঃসন্দেহে আমি শিওর আপনি বেল্ট চেঞ্জ করে দেন, আপনার সেপারেটর ঠিক হয়ে যাবে। কারণ আমি নিজে এটা পরীক্ষিত। আমাদের লোকাল বেল্ট কেনা হয়েছিল, 1.5 মাস পরে এই সমস্যা হয়েছে। স্যার মানে সিনিয়ররা বলতেছিল নতুন বেল্ট সমস্যা হতে পারে না, কিন্তু বেল্ট চেঞ্জ করার পর সমস্যা ঠিক হয়েছে। আমি সিপারেটরের বেল্ট সম্পর্কে কিছু কথা বলবো। যদি দেখেন আপনার